हरे कृष्ण सुधी भक्तवृंद आज के आचमन सम्बन्धे आलोचना करब। आचमन अर्थात हाथ थेके जलपान करे देह शुद्धिकरण एक विशेष पद्धति। स्नान द्वारा शरीर जलमग्न करे जेमन स्थूल देहर शुचिता अर्जन करा है तेमनी मंत्रोच्चारण सहकारे जलपान करेओ सूक्ष्म भावे देह के पवित्र करा है। आचमन करार जन्नो आमादे सर्वप्रथमे एकटी परिष्कार स्थान बेचे नेवा उचित जेखाने कोनो मैला बा आवर्जना बा अपवित्र वस्तु थाकबे ना। एमनकि सेखाने चूल कोनो किछुर हाड़गोड़ छाई बा भस्म आर अन्य कोनो नोंरा वस्तु सेखाने थाका उचित नय। एइरकम एकटी स्थाने आमादेर बसे आचमन करा उचित। कखनोई दाड़िये आचमन करले तार कोनो फल हय ना। बसते गेले आसनेर प्रयोजन हय सेइजन्य एकटी निर्दिष्ट पवित्र आसने कूश बा पशम निर्मित आसन ता ना होले जेकोनो एकटी वस्त्रेर आसने बसेई आमादेर आचमन करा उचित। आर आसनेर अभाव होले परे डान हाँटू माटीते ठेकिये अर्थात डान हाँटू गेड़े बसे आमरा आचमन करते पारी। आचमनेर जन्य सबचाइते प्रयोजनीय वस्तु हच्छे जल। साधारणत कोनो तीर्थेर पवित्र जल बा गंगा जल आचमनेर जन्य श्रेय। ता ना थाकले परे कोनो परिष्कार जलेओ आचमन करा सम्भव अथवा विशेष मंत्रेर द्वारा ताके पवित्रकरण करे नेवा जाय। तबे उष्ण जले आचमन करा जाय ना। फेनाला जले बुदबुदयुक्त जले आचमन करा उचित नय। जलपात्र उल्लेखयोग्य क्षेत्रे काँसार पात्रे लोहार पात्रे बा टीनेर पात्रे जल निये आचमन करा शास्त्र अनुसारे उचित नय। सेई जन्य साधारणत आचमन पात्र हिसेबे तामार पात्रकेई व्यवहार करा हय। तबे विभिन्न प्रयोजने आजकल मानुषे प्लास्टिकेर बोतले बा विभिन्न अन्यान्य किछुते जल निये आचमन करे थाकेन। प्रचारेर क्षेत्रे बा अन्य कोनो विशेष क्षेत्रे सेटा मेने नेवा जाय। तबे जदि सुयोग सुविधा थाके ताहले तामार पात्र थेके जल निएई आचमन करा उचित। आचमन करार समय हाते जे जल नेवा हबे सेई जलेर दिके आमादेर अवश्यई दृष्टि राखते हबे। अर्थात शास्त्र बोलछेन जे हाते जल निये सेई जलेर दिके ताकिये सठिक मंत्र उच्चारण करे आचमन आमादेर करा उचित। आर एई समय हाथ थेके जलपानकाले कोनो रकम जेनो शब्द ना हय अर्थात शब्द करे जलपान करले सेटा भालो नय आचमनटा त्रुटिपूर्ण हये जाय। एरपर हच्छे जलेर परिमाण। आमादेर आचमन करार समय हाथके गोकर्ण आकृति करा उचित। कोनो कोनो शास्त्रेर जायगाय बोलछेन जे हाथेर तीनटी आंगुल अर्थात तर्जनी मध्यमा ओ अनामिकाके एकत्रित करे केवलमात्र अंगुष्ठ एवं कनिष्ठाके प्रसारित करे हाथके गोकर्णाकृति करा जाय। अथवा पाँचटा आंगुलकेई काछाकाछि एने जड़ो करे हाथके गोकर्णाकृति जेरकम करले पारे हाते जल धरे। तबे एई समय कोनो विशेष आंगुल भाँज करे थाका एरकम कोनो विधान शास्त्रे देवा नेई। भक्तरा मन गड़ा कारणे एई समस्त किछु करे थाकेन। एरकम गोकर्णाकृति हाते आपनाके जल निते हबे ठीक ततटुकुई परिमाण যতটুকুতে একটি মাসকলাই ডুবে যায়। অর্থাৎ একটি মাসকলাই যাকে আমরা বিউলির ডাল বলে চিনি এই একটি মাসকলাই ডুবাতে যতটুকু জল লাগে ততটুকু জল নিয়ে আমাদের এক একবার আচমন করা উচিত। এর চাইতে অধিক বা কম পরিমাণ জল নিয়ে আচমন করা উচিত নয়। প্রসঙ্গত উল্লেখযোগ্য গৌড়ীয় ভক্তরা সাধারণত কৃষ্ণের প্রীতির উদ্দেশ্যে বা প্রচারের উদ্দেশ্যে এই কাজগুলো করেন। তো তাদের ক্ষেত্রে এত কঠিনভাবে বা এত সূক্ষ্মভাবে এই বিচার করতে না পারলেও মোটামুটি আমাদের চেষ্টা করা উচিত। একজন মানুষের প্রসারিত করতলের বিভিন্ন অংশে বিভিন্ন তীর্থ অবস্থান করে সেই সেই তীর্থ সংক্রান্ত কাজ করার সময় আমাদের সেইখান দিয়ে জল অর্পণ বা পান করা উচিত। যেমন আমাদের অঙ্গুলিগুলির অগ্রভাগে থাকে দেব তীর্থ তেমনি তর্জনী আর অঙ্গুষ্ঠর যে মূল দেশ বা এই দুটো আঙ্গুলের যে মাঝখানের অংশ সেটি হচ্ছে পিতৃতীর্থ যেখান দিয়ে তর্পণ করে মানুষ। আবার একই রকমভাবে অঙ্গুষ্ঠের যে মূল দেশ অর্থাৎ যেখানে হস্ততল আমাদের বাহুর সঙ্গে যুক্ত হচ্ছে রিস্ট যে অংশটা বুড়ো আঙ্গুলের যে গোড়ার কাছটা এই অংশটা হচ্ছে ব্রহ্মতীর্থ। তো আচমন করাকালীন এই ব্রহ্মতীর্থ দিয়ে আমাদের জল পান করা উচিত। চেষ্টা করতে হবে এমনভাবে জল পান করা হবে যাতে ঠোঁটের অগ্রভাগ কেবলমাত্র হাতের সঙ্গে লাগবে। খুব বেশি পরিমাণে ঠোঁটের ভিতরের অংশ বা জিভ থেকে গিয়ে হাতকে এঠো করা আমাদের উদ্দেশ্য নয়। কর্মকাণ্ড অনুসারে বিভিন্ন বর্ণের আচমন বিভিন্ন রকম। সে অনুসারে আচমন জল
হৃদগত হলে পরে অর্থাৎ হৃদয় পর্যন্ত গেলে তখন ব্রাহ্মণ পবিত্র হয়, কণ্ঠ পর্যন্ত গেলে ক্ষত্রিয়, মুখের অন্তর্গত হলেই বৈশ্য এবং কেবলমাত্র ওষ্ঠ বা ঠোঁটকে স্পর্শ করলেই শূদ্র এবং স্ত্রীলোকেরা পবিত্র হয়। হয়তো এইরকম ধারণার বশবর্তী হয়ে কোনো কোনো ব্যক্তিকে এখনও দেখা যায় যে ভক্তি জীবন আচরণ করার পরও হাতে জল নিয়ে তারা কেবল দেবতীর্থ দিয়ে অর্থাৎ আঙুলের ডগা দিয়ে সেই জলকে স্পর্শ করে মুখের মধ্যে ছিটিয়ে নেয়, কিন্তু দেবতীর্থ দিয়ে করা আচমন কাজ হয় না এবং এই ছিটানোর সময় অনেক ক্ষেত্রেই তারা নখ স্পর্শ করে ফেলেন। এই ধরনের আচমন পদ্ধতি কিন্তু শাস্ত্রে সঠিকভাবে পঞ্চরাত্রিক বিধিতে বলা নেই। পঞ্চরাত্রিক বিধি অনুসারে আচমন করার সময় পূর্বে যেরকম বলা হলো সেই রকম আসনে বসে হাতে নির্দিষ্ট পরিমাণ জল নিয়ে ভগবানের বিভিন্ন বিগ্রহ রূপ বিশেষ করে ভগবান বিষ্ণুর যে ২৪ মূর্তি তাদের কথা ধ্যান করতে করতে আমাদের আচমন করা উচিত। যারা ভক্ত নয় কর্মকাণ্ডীয় তারাও পর্যন্ত ভগবান বিষ্ণুর নাম তিনবার স্মরণ করেই আচমন করে থাকেন। যাই হোক, ভক্তদের জন্য আচমন দুই প্রকারের হয়, একটি বিশদে বা সম্পূর্ণ আচমন যেখানে ভগবান বিষ্ণুর ২৪ মূর্তির নাম আছে, আরেকটি হচ্ছে অল্প তার লঘু পদ্ধতি যেখানে প্রথম তিনটি নাম উচ্চারণ করে আমরা আচমন করে থাকি। হরে কৃষ্ণ। আচমনে সর্বপ্রথম বাম হাতে জল নিয়ে গোকর্ণ আকৃতি ডান হাতে সেই জল নিন এবং জলের দিকে তাকিয়ে উচ্চারণ করুন ওম কেশবায় নমঃ। তারপর ব্রহ্মতীর্থ দিয়ে সেই জল পান করে নিন। একই রকমভাবে আবার জল নিন এবং ওম নারায়ণায় নমঃ বলে ব্রহ্মতীর্থ থেকে পান করুন। আরও একবার বাম হাতের সাহায্যে ডান হাতে জল নিন এবং ওম মাধবায় নমঃ এই উচ্চারণ করে ব্রহ্মতীর্থ থেকে পান করুন। অতঃপর বাম হাতের সাহায্যে ডান হাত ধুয়ে নিন এবং বলুন ওম গোবিন্দায় নমঃ। এরপর ডান হাতের সাহায্যে জল নিয়ে বাম হাত ধুয়ে ফেলুন এবং সেই সঙ্গে উচ্চারণ করুন ওম বিষ্ণবে নমঃ। দুই হাত ধোয়া হয়ে গেলে এবার ডান হাতের সমস্ত অঙ্গুলির ডগা দিয়ে ডান গাল স্পর্শ করে বলুন ওম মধুসূদনায় নমঃ, বাম গালে ওম ত্রিবিক্রমায় নমঃ এবং বৃদ্ধাঙ্গুষ্ঠের মূল দিয়ে উপরের ঠোঁট পরিষ্কার করতে করতে বলুন ওম বামনায় নমঃ, নিচের ঠোঁটে ওম শ্রীধরায় নমঃ। এরপর দুই হাত ধুয়ে নিন এবং সেই সঙ্গে উচ্চারণ করুন ওম ঋষিকেশায় নমঃ। দুই হাত ধোয়া হয়ে গেলে জল নিয়ে দুই পায়ের উপর সিঞ্চন করুন এবং বলুন ওম পদ্মনাভায় নমঃ। এরপর পুনরায় জল নিয়ে মস্তকে সিঞ্চন করুন এবং বলুন ওম দামোদরায় নমঃ। এরপর ডান হাতে সমস্ত অঙ্গুলিগুলি দিয়ে দুই উভয় ঠোঁট স্পর্শ করতে করতে বলুন ওম বাসুদেবায় নমঃ। অঙ্গুষ্ঠ তর্জনী দিয়ে ডান নাসারন্ধ্রে বলুন ওম শঙ্করষণায় নমঃ, বাম নাসারন্ধ্রে ওম প্রদ্যুম্নায় নমঃ। অঙ্গুষ্ঠ এবং অনামিকা দিয়ে ডান চোখে ওম অনিরুদ্ধায় নমঃ, বাম চোখে ওম পুরুষোত্তমায় নমঃ। এবার অঙ্গুষ্ঠ আর তর্জনী দিয়ে ওম অধঃক্ষজায় নমঃ। আবার অঙ্গুষ্ঠ এবং তর্জনী দিয়ে বাম কানে ওম নৃসিংহায় নমঃ। এবার অঙ্গুষ্ঠ এবং অনামিকা একসঙ্গে নাভিতে স্পর্শ করুন আর বলুন ওম অচ্যুতায় নমঃ। সমস্ত হাতের তালু দিয়ে বুকে রেখে বলুন ওম জনার্দনায় নমঃ। অঙ্গুলির ডগা দিয়ে মস্তক স্পর্শ করে বলুন ওম উপেন্দ্রায় নমঃ। বাম হাত দিয়ে ডান হাতের মূল স্পর্শ করে ওম হরয়ে নমঃ আর বাম হাত ডান হাত দিয়ে বাম হাতের মূল স্পর্শ করে ওম কৃষ্ণায় নমঃ। তারপর হাত জোর করে বলুন ওম তদ্বিষ্ণ পরমম পদকম সদা পশ্যন্তি সুরয়ো দ্বিবীবশ্চক্ষুরাতদম তদ্দিপ্রাশ বিপন্নব জগ্রীবংশ সমিন্দতে বিষ্ণুর্যাৎ পরমম পদকম। এক্ষেত্রে লক্ষ্য রাখবেন যে ভগবান বিষ্ণুর বিশেষ ২৪ মূর্তির নাম উচ্চারণ করে সম্পূর্ণ আচমন সম্পন্ন হয়। যদি মনে হয় ব্যাপারটা খুব জটিল, তার এতটা জটিল নয়, কারণ অলরেডি এই নামগুলোর মধ্যে ১২টি নাম আপনারা উচ্চারণ করে তিলক ধারণ করেন, আচমনেও তাই
केशवाय नमो, नारायणाय नमो, माधवाय नमो, गोविंदाय नमो, विष्णवे नमो, मधुसूदनाय नमो, त्रिविक्रमाय नमो, वामनाय नमो, श्रीधराय नमो, ऋषिकेशाय नमो, पद्मनाभाय नमो, दामोदराय नमो, एत दूर पर्यंत एवं तारपर आपनारा तिलकेर समय हाथ दिए माथाय दिए बोलें वासुदेवाय नमो। तो ये समस्त ये नामगुलो अलरेडी आपनारा उच्चारण करें, एर संगे चतुर्भुहर नाम के जुड़े दिन। वासुदेव तो आपनी बोलेइछेन, सेइ संगे बोलुन शंकरसनाय नमो, प्रद्युम्नाय नमो, अनिरुद्धाय नमो। एरपर बाकी जे कयेकजनेर नाम रये गेलो সেইখানে এই বাসুদেব, শঙ্করসন, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ যে বিলাস বিগ্রহ, তাদের কয়েকজনের নাম খালি বললেই হয়ে যায়। যেমন পুরুষোত্তম অধ্যক্ষজ, নৃসিংহ অচ্যুত, জনার্দন উপেন্দ্র, হরি আর কৃষ্ণ, এই কয়েকজনের নামের মাধ্যমে 24 বিষ্ণুমূর্তির নাম করা সম্ভব হয় এবং তার দ্বারা আমাদের সমস্ত আচমন সম্পন্ন হয়।